রোজই ডাকি তোমার নাম ধরে, বলি চারু। হঠাৎ ইচ্ছা হলো আর কিছু বলি, যাকে বলে সম্ভাষণ, যেমন বলতো সত্যযুগের ভালোবাসায়। সবচেয়ে সহজ ডাক প্রিয়তমে, সেটা আবৃত্তি করেছি মনে মনে, তার উত্তরে মনে মনেই শুনেছি তোমার উচ্চ হাসি। বুঝেছি মন্দমধুর হাসি এ যুগের নয়, এ যে নয় অবন্তী নয় উজ্জয়িনী। আটপুরে নামটাতে দোষ কী হলো এই তোমার প্রশ্ন, বলি তবে। কাজ ছিল না বেশি, সকাল সকাল ফিরেছি বাসায়, হাতে বিকেলের খবরের কাগজ, বসেছি বারান্দায় রেলিংয়ে পা দুটো তোলা। হঠাৎ চোখে পড়ল পাশের ঘরে তোমার বৈকালিকী সাজের ধারা, মানছিলে চুল আয়নার সামনে পেনি পাকিয়ে পাকিয়ে কাঁটা বিঁধে বিঁধে। এমন মন দিয়ে দেখিনি তোমাকে অনেক দিন, দেখিনি এমন বাঁকা করে মাথা হেলানো চুল বাঁধার কারিগরিতে, এমন দুই হাতের মিতালি চুড়িবালার ঠুনঠুনির তালে। শেষে ওই ধানি রঙের আঁচলখানিতে কোথাও কিছু ঢিল দিলে, আঁট করলে কোথাও বা, কোথাও একটু টেনে দিলে নিচের দিকে, কবিরা যেমন ছন্দ বদল করে একটু একটু বাঁকিয়ে চুড়িয়ে। আজ প্রথম আমার মনে হলো অল্প মজুরির দিন চালানো একটা মানুষের জন্যে নিজেকে তো সাজিয়ে তুলছে আমাদের ঘরের পুরনো বউ দিনে দিনে নতুন দাম দেওয়া রূপে। এ তো নয় আমার আটপৌড়ে চারু, ঠিক এমনি করেই দেখা দিত অন্য যুগের অবন্তিকা, ভালো লাগার অপরূপ বেশে, ভালোবাসার চকিত চোখে। অমরুশতকের চৌপদিতে শিখরে নিতে হোক শক্তরায় হোক, ওকে তো ঠিক মানাতো। সাজের ঘর থেকে বসবার ঘরে ওই যে আসছে অভিসারিকা, ও যেন কাছের কালে আসছে দূরের কালের বাণী। বাগানে গেলেম নেমে, ঠিক করেছি আমিও আমার সোহাগকে দেব মর্যাদা শিল্পে সাজিয়ে তোলা মানপত্রে। যখন ডাকবো তোমাকে ঘরে, সে হবে যেন আবাহনী। সামনেই লতা ভরেছে সাদা ফুলে, বিলিতি নাম মনে থাকে না, নাম দিয়েছি তারা ঝরা। রাতের বেলায় গন্ধ তার ফুলবাগানের প্রলাপের মতো। এবার সে ফুটেছে অকালে, সবুর শয়নে শীত ফুরোবার, এনেছি তার একটি গুচ্ছ, তারও একটি সই থাকবে আমার নিবেদনে। আজ গোধূলি লগ্নে তুমি ক্লাসিক যুগের চারুপ্রভা, আমি ক্লাসিক যুগের অজিত কুমার। দুটি কথা আজ বলবো আমি, সাজানো কথা, হাসতে হয় হেসো, সে কথা মনে মনে গড়ে তুলেছি যেমন করে তুমি জড়িয়ে তুলেছ তোমার খোঁপা। বলবো প্রিয়ে, এই পরদেশি ফুলের মঞ্জরি আকাশে চেয়ে খুঁজছিল বসন্তের রাত্রি, এনেছি আমি তাকে দয়া করে তোমার ওই কালো চুলে।